এই সময়টিতে মানুষ অসুস্থ হচ্ছেন সবচেয়ে বেশি এবং রোগের ধরন পাল্টাচ্ছে। আমরা সেই বিষয়টি নিয়ে একটু কথা বলতে চাই। আমাদের সাথে যুক্ত হচ্ছেন আলোচনার জন্য অধ্যাপক ডাক্তার মনিলাল আয়েশ লিটু। জনাব মনিলাল আয়েশ লিটু, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। সকালবেলাতেই স্বাগত জানাচ্ছি। শুভ সকাল। জনাব মনিলাল আয়েশ লিটু, আমরা নানা রকম রোগের ভেতর দিয়ে যাচ্ছি এই সময়টিতে। দেখা যাচ্ছে যে জ্বর হচ্ছে, মানুষ সবচেয়ে বেশি গলার নানা রকম জটিলতায় ভুগছেন। গলার স্বর নেমে যাচ্ছে, কাশি হচ্ছে নিয়মিত এবং সেই কাশিটা দীর্ঘ কাশি হচ্ছে। হয়তো আগে যার একেবারেই কাশি হতো না, আমি নিজে যেমন, আমার কখনো এই জিনিসটা হয় না, কিন্তু এত লম্বা সময় ধরে আমাকে ভুগতে হলো প্রায় 1 মাসের মতো, এবং ঘরে ঘরে এই বিষয়টি দেখা যাচ্ছে। কারণ কি শুধুমাত্রই তাপমাত্রা, নাকি একই সাথে আমাদের বায়ু দূষণও দায়ী? আপনার অডিওটি একটু আনমিউট করে নিতে হবে জনাব লিটু। তাপমাত্রা তাপমাত্রা না, তাপমাত্রার তারতম্য দায়ী। কারণ সাইবেরিয়াতেও মানুষ থাকে, আবার ধরেন সৌদি আরব, এইসব জায়গায় মানুষ থাকে। উঁচু টেম্পারেচারও থাকে, আবার নিচু টেম্পারেচারও থাকে, অর্থাৎ মাইনাসও থাকে। কিন্তু যখন সাডেনলি তাপমাত্রার তারতম্য হয়, ফ্লাকচুয়েশন অফ টেম্পারেচার যখন হয়, তখন মানুষের শরীরের ভিতরে যে ভাইরাস, ব্যাকটেরিয়া যেগুলো থাকে, বিশেষ করে নাক, গলা, সাইনাস এবং পেটের মধ্যে, সেগুলো সক্রিয় হয়ে ওঠে। এবং একই সাথে তাপমাত্রার তারতম্যের জন্য অ্যালার্জি প্রকোপ বেড়ে যায়। এই কারণে তখন দেখা যায় যে গলায় নানা রকম টনসিলাইটিস, ফ্যারিঞ্জাইটিস, সাইনুসাইটিস, কানে প্রদাহ, এগুলো বেড়ে যায়। এবং ফুসফুসে সংক্রমণ, কাশি যেটা আপনি বললেন ফারহানা, এই ধরনের সমস্যাগুলো বাড়ে। কাজেই শুধু তাপমাত্রা ইটসেলফ না, তাপমাত্রা যে পার্থক্য হয়, আমরা গরমে বাইরের থেকে এসে হঠাৎ করে যদি গোসলে ঢুকে যান, বা তাহলে কি হবে, হঠাৎ করে আপনার শরীরের টেম্পারেচারটা নেমে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করে শরীরের ঘাম মুছে তারপরে গোসলে যাওয়া উচিত। আবার আমরা ঘরে এসির মধ্যে থেকে হঠাৎ করে যখন বাইরে যাই, তখনও তারতম্য ঘটে, অর্থাৎ প্রচন্ড গরমের মধ্যে আমরা পড়ে যাই। এই তাপমাত্রার তারতম্যটা দায়ী ফর দা রিসেন্ট যেসব অসুখ বিসুখ হচ্ছে। আর বাচ্চাদের ক্ষেত্রে ডায়রিয়া, ডিসেন্ট্রি। বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও 2টা। এগুলো হচ্ছে বড়দের ক্ষেত্রে আপনার কনজাংটিভাইটিস, আপনার অ্যালার্জি, অ্যাজমা, সেগুলো তো আছে। কাজে বায়ু দূষণ এবং তাপমাত্রার তারতম্য দুটাই দায়ী। জি, সেক্ষেত্রে ধন্যবাদ। একটু যদি আপনার কাছ থেকে জানতে চাই আরেকটু। আহ, অনেকে যেমন গলার স্বর নেমে যাচ্ছে, কথা বলতে পারছে না। আহ, এই এই বিষয়গুলোতে চিকিৎসা কি, এবং বিশেষ করে যারা এই দীর্ঘ কাশিতে ভুগছেন তাদের জন্যই বা চিকিৎসা কি রয়েছে? দেখুন, আমি যেটা বললাম যে তাপমাত্রার তারতম্য করা যাবে না, যেমন ঠান্ডা পানি খাওয়া যাবে না। প্রিভেনশন ইজ দ্য বেস্ট কিওর বলা হয়। এখানে আপনি ঠান্ডা পানি বা ঠান্ডা জাতীয় কোনো জিনিস হঠাৎ করে খাওয়া যাবে না, এবং এটা নর্মাল টেম্পারেচারে খেতে হবে। যে আপনি যা কিছুই খান স্বাভাবিক তাপমাত্রায় খেতে হবে। আর যদি একবার এটা দেখাই দেয়, তাইলে অ্যালার্জির জন্য যেমন অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ, অ্যান্টিবায়োটিক, গার্গেল করা গলা, হ্যাঁ, কুসুম গরম পানিতে একটু হাইড্রোজেন পারক্সাইড অথবা লবণ দিয়ে এগুলো দেওয়া যায়। তবে ফারহানা, আমি আরেকটা বিষয় একটু যদি আলোকপাত করতে আমাকে একটু সুযোগ দেন, 30 সেকেন্ড, তাহলে সেটা আমি জি একটু জি, বলতে অবশ্যই। চাই। এটা হচ্ছে বর্তমান পৃথিবীতে কিন্তু গ্লোবাল ওয়ার্মিং যেটা, এটার মধ্যে মাত্র 8%-এর জন্য দায়ী হচ্ছে গাছপালা উজাড় হওয়া। এর 32%-এর দায়ী হচ্ছে কোল ভিত্তিক যে কয়লা বিদ্যুৎ কেন্দ্র যেগুলো, এগুলো যে গ্লোবাল ওয়ার্মিং তাপমাত্রা বাড়াচ্ছে। 12% ইন্ডাস্ট্রিয়াল অ্যাক্টিভিটি, 12% হচ্ছে আপনার ট্রাফিক, রাস্তায় যে গাড়ি চলে, আপনার গাড়িতে যে তাপ উৎপন্ন হয়। আবার জীবাশ্ম জ্বালানি 12% দায়ী, কৃষিকাজ 13.8% দায়ী। কাজেই আমরা শুধুমাত্র একদিকে ফোকাস করলে আমাদের ফোকাস কিন্তু সঠিক হবে না। গাছপালা কাটার কারণে 8% মাত্র এই গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে।
আপনি পরিসংখ্যান দেখেন। কাজেই গাছপালা তো আমরা কাটবো না, গাছপালা আমরা অবশ্যই লাগাবো এবং সেটাতে যাতে না কাটা হয় সেদিকে আমরা দৃষ্টি দিব। সাথে সাথে এর যে অন্যান্য ফ্যাক্টরগুলো আছে, 1850 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত 1.2 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার বাড়ছে। গত বছর 23শে জুলাই সবচেয়ে বেশি তাপমাত্রা ছিল পৃথিবীর, গড়ে 16 ডিগ্রি সেলসিয়াস। এবং এই বছর কিন্তু পৃথিবীতে সবচেয়ে বেশি তাপমাত্রা হবে, গড় টেম্পারেচার। এবং 1850 সালে গিয়ে 1.5% এই ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার বাড়বে, যে হারে আমরা এই অন্যান্য যেসব অ্যাক্টিভিটির কথা আমি বললাম এগুলো যদি চলতে থাকে, তো কাজেই আমাদের সামগ্রিকভাবে টোটালিটিতে আমাদের নজর দিতে হবে। গাছপালার সাথে আমাদের সামগ্রিক বিষয়গুলোতে নজর দেওয়া দরকার। অনেক ধন্যবাদ এবং এই ধন্যবাদ অবশ্যই আপনার যে পরামর্শ ছিল চিকিৎসা ক্ষেত্রে। আর বিশেষ ধন্যবাদটি হচ্ছে যে প্রসঙ্গটি আপনি আনলেন মনিলাল আইচ লিটু। আমরা অনেকেই আসলে একসাথে, যেমন আমরা অনেকগুলো বলে থাকি যে শুধু গাছের কথা বলি, আমরা অনেকেই বলছি যে আমাদের জলাধারের সংখ্যা কমে যাওয়া, সেই সাথে আরও অনেকগুলো উপাদান রয়েছে বিশ্বের এই তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে, বিশেষ করে আমাদের মতো দেশগুলোর তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে। একই সাথে সব জায়গায় কাজ করতে হবে, সেই বিষয়টি কথা বলবো, কারণ এর পরপরই আমাদের সাথে আরও একজন বিশেষজ্ঞ যুক্ত হচ্ছেন। আপনার কথা সূত্র ধরেই নিশ্চয়ই আমরা তার কাছেও এই বিষয়টি নিয়ে আলোচনা করব। অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমাদের সাথে আলোচনায় যুক্ত ছিলেন ডক্টর মনিলাল আইচ লিটু।